আদনপুর নামের একটি গ্রামে কানাই ও মানিক নামে দুই প্রবীণ ভাই বাস করত। কেউ কারোর কথা মানত না। সকালে ঘুম থেকে উঠে ঝগড়া, বিকালে আড্ডায় ঝগড়া, আর রাতে কেউ কারোর নামে স্বপ্নেও শান্তি পেত না। এইবার যুদ্ধ বাঁধল একটা ছাগলকে নিয়ে। ছাগলের নাম টুম্পা। গায়ের রং সাদা, নাকে লাল ফিতে, আর চোখে এমন একটা ভাব যেন সেই গ্রামের মালিক। একদিন সকালে মাঠে দেখা গেল টুম্পা দৌড়ে বেড়াচ্ছে। একদল বাচ্চা সেখানে দাঁড়িয়ে এইসব দেখছিল। তখন তাদের মধ্যে একজন বলল, ওই যে মানিক দাদুর ছাগল। না না, ওটাই তো কানাই দাদুর টুম্পা। ওর কানে বাজ পড়ে দাগ আছে। তখন বটতলায় কানাই দাদু, মানিক দাদু আর গ্রামের মোড়ল সহ কয়েকজন সেখানে বসেছিল। এই কথা শোনার পর কানাই দাদু চিৎকার করে বলে উঠল, এইটা আমার ছাগল। ছোটবেলা থেকে মানুষ করেছি, দুধ খাইয়েছি, গান শুনিয়ে বড় করেছি। এইটা আমার ছাগল। তুই মানুষ করলি? ছাগলটা তো আমার সাথে ভাঙা রেডিও শুনে ঘুমায়। ও তো আমার টুম্পা। এরপর তাদের মধ্যে কথা কাটাকাটি হতে লাগলো। এমন সময় মোড়ল বলে উঠল, কাল বদনপুরে আদালত বসানো হবে। সেখানে তোমাদের প্রমাণ করতে হবে যে ছাগলটা কার। তখন আমি বিচার করে বলবো ছাগলটার আসল মালিক কে। তার পরদিন আদালত বসলো বাদনপুরের ওই বটতলাতে। কানাই দাদু বললেন, মোড়ল মশাই, আমি ওকে গিটারের সুরে ডাকলে ও ছুটতে আসে আমার কাছে। তখন তিনি গলা খাকারি দিয়ে গিটারের মতো গলা ফাটিয়ে গান করে উঠল, ও টুম্পা সোনা আমার কাছে আয় না। ছাগলটা একবার তাকিয়ে হাঁচি দিয়ে আবার ঘাস খেতে থাকলো। তারপর মানিক দাদু বললেন, ওর জন্য আমি কসম খেয়ে বলি, আমি না থাকলে ও খায় না। ও আমার কবিতা শোনে। তখন তিনি খাতা খুলে পাঠ শুরু করলেন। ও টুম্পা, তুমি চাঁদের মতো, তোমার মুখে আছে ছাগল যত। ছাগল কোনো প্রতিরূপ না দেখিয়ে ঘাস খেতে থাকলো। তখন মোড়ল মশাই বলে উঠলেন, তোমরা ছাগলের সামনে হাতে খাবার নিয়ে দাঁড়াও। যার খাবার ছাগল খাবে সে হবে ছাগলের মালিক। তখন ছাগলের সামনে দুই দাদু দাঁড়ালেন হাতে খাবার নিয়ে। টুম্পা চুপচাপ তাকিয়ে রইল। তারপর হঠাৎ ওখানে বসে থাকা দিনুর হাতে থাকা সিঙ্গারা খেয়ে ফেলল আর মাঠে দৌড়াতে লাগলো। এই ঘটনা দেখার পর মোড়ল মশাই বললেন, এই ছাগল কারোর না, ও স্বাধীন। ও চাইলে গ্রাম প্রধানও হতে পারে। দুই দাদু চাইলে ওর ব্যক্তিগত নিরাপত্তার গার্ড হতে পারেন। মানিক দাদু আর কানাই দাদু একটু ভেবে বললেন, তাহলে আজ থেকে আমি ওর উপদেষ্টা হলাম, আর আমি ওর মানসিক প্রশিক্ষক। আজও বদনপুরে টুম্পা ছাগল গলায় মালা পরে আর দুই দাদু পেছনে ছাতা হাতে চলে।